আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব নিসান এক্সটাইল হাইব্রিডের মোবিল সার্ভিসিং নিয়ে। তো দেখতেছেন আমার হাতে একটা ইঞ্জিন অয়েল ফিল্টার, এটা জেনুইন, নিসান জেনুইন। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো দেখতেছেন মোবিল ফিল্টার দেখালাম, এবার দেখুন এসি ফিল্টারটা দেখুন একবারে জেনুইন, নিসানের জেনুইন, মার্কেটে যেটা পাওয়া যায় আর কি জেনুইন বলে ওইটাই। কোয়ালিটি দেখতেছেন একবারে জেনুইন কোয়ালিটি। এরপরে দেখুন আমরা দেখতেছেন একবারে জেনুইন কোয়ালিটি, নিসান জেনুইন। আরও আছে, আরও কয়েকটা কোয়ালিটি আছে নিসানের, এটার থেকেও ভালো কোয়ালিটি আছে। তো এটা আমরা ইউজ করতেছি, এটা হচ্ছে নিসান এক্সটাইল হাইব্রিড। দেখুন আমাদের ওয়ার্কশপে আরও কয়েকটা গাড়ি আছে এক্সটাইল, এগুলোরও টুকটাক কাজ আছে, গিয়ার বক্সের কাজ, ব্রেক সিস্টেমের কাজ। তো আমরা নতুন ওয়ার্কশপ নিচ্ছি, এটা এখনও এরকমভাবে চালু করতে পারি নাই। ইনশাল্লাহ মোটামুটি আপনাদেরকে ভালো সাপোর্ট দেবো এক্সটাইল গাড়ি সার্ভিসিংয়ে। তো আপনারা নিসান এক্সটাইলে কোন মোবিলটা ব্যবহার করবেন, এই যে দেখুন 0w-20 মিতাসু জাপান, এই মোবিলটা ব্যবহার করতে পারেন আমার সাজেশন। এরপরে মোবিল 1 আছে 0w-20, তারপরে আছে নিসান জেনুইনের একটা আছে 0w-20, ওইটাও ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের গাড়ি মোবিল চেঞ্জ করতে হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।